আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন। আমরা এখন আছি ময়সাপুর হুগলি। বালি নিয়ে রাত্রে লোড করেছিলাম, তো চলে এসেছি। খালি হবে এখন, দেখি লেবার টেবার আসুক তারপর খালি হবে। আমরা এই যে পরোটা নিয়ে নিয়েছি, পরোটা খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। চলো খেয়ে কথা বলছি। আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম, ফ্যাক্টরির দিকে যাচ্ছি, দেখি খালি হয় কি না এখন। তো চলো দেখি ফ্যাক্টরিকে যাই, তারপরে কথা বলছি। চলো, এই দেখতে পাচ্ছ এই যে ফ্যাক্টরি গেটে ঢুকছি, এটা ফ্যাক্টরি দেখতে পাচ্ছ। আমাদের গাড়ি ওই সামনে আছে। চলো দেখি স্যাম্পেল ট্যাম্পেল নেয় কিনা, স্যাম্পেল নেবে তারপর খালি হবে। ওই যে এটা আমাদের গাড়ি, গাড়ির মধ্যে আসলাম, কিন্তু খালি এখন হবে না বলছে। মোটামুটি এখন 10টা 11টার দিকে খালি হবে। আমার আগে এখনও গাড়ি আছে, এখনও 2-3টে গাড়ি আছে আমার আগে, যাদের খালি হবে তারপর আমার হবে। লেবার টেবার এখনও আসেনি, লেবার আসবে এখন, অফিসারও কেউ আসেনি। অফিসাররা আসলে তারপর খালি হবে, অফিসাররা আসুক তারপর দেখি খালি হয় কি না। এই ভিতরে আছে আমাদের গাড়ি, খালি হচ্ছে। অন্ধকারে দেখতে পাওয়া যাচ্ছে না, গাড়ি খালি হচ্ছে ভিতরে। ভিতরে ঢুকে দেখাই, চলো। গাড়ি খালি হচ্ছে আমাদের, যে গাড়ি খালি চলছে আমাদের। এই যে গাড়ি খালি হচ্ছে, আর এগুলো হচ্ছে চুনের প্যাকেট, এগুলো সিমেন্টের প্যাকেট, সব রকমই আর খালি হয় আর কি, গোডাউন টাইপের একটা এটা। গাড়ি খালি হচ্ছে, এই যে আমাদের বালি খালি হচ্ছে। গাড়ি খালি শেষের দিকে, প্রায় শেষের দিকে খালি। হ্যাঁ দেখতে পাচ্ছি, প্রায় শেষের দিকে খালি হয়ে এসছে, আর একটু আছে। খালি হয়ে গেলে বেরিয়ে যাবো। চলো খালি গাড়ি করে বাইরে বেরিয়ে কথা হচ্ছে, চলো। গাড়ি কাটা করাতে দেখতে হচ্ছে। এটা কাঁটা, এখানে কাঁটা করবো, কাঁটা করছে। গাড়ি ওয়েট হচ্ছে এখানে, এই যে গাড়ি দেখতেই পাচ্ছ। কাঁটা করে আবার যাবো ফ্যাক্টরি, ফ্যাক্টরি গিয়ে চালান রিসিভ করব, তারপর আবার রাস্তায় যাব। চলো রাস্তায় যেতে যেতে কথা হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের খাবার চলে এসেছে, আমরা এখন খাবো। চলো খাবারটা খেয়ে নিই, তারপর গাড়ি গিয়ে কথা বলছি। চলো বন্ধুরা, আমরা এই মাত্র খাওয়া দাওয়া করে গাড়িতে চলে আসলাম। গাড়ি ছাড়বো এখান থেকে, বর্ধমান বালি লোড করতে যাবো এখন।
সামনে গাড়ি পাল্টি হয়ে গেছে, ওই জন্য জাম লেগে গেছে প্রচণ্ড। দেখো পাল্টি হয়ে গেছে, ওই জন্য জাম লেগে গেছে, প্রচণ্ড জাম। কখন জাম ছাড়বে কিছু বলা যাচ্ছে না, দেখি কতক্ষণে জাম ক্লিয়ার হয়। এই এতক্ষণে জাম ছাড়লো, এই যে দেখতে পাচ্ছ এতক্ষণে জাম ছাড়লো। গাড়ি এখনো তোলা হয়নি, গাড়ি প্রচণ্ড জাম লেগে গেছে বলে গাড়ি এখন ছেড়ে দিল। গাড়ির জাম ক্লিয়ার হয়ে গেলে তারপরে আবার গাড়ি তোলা হবে। ওই সামনে আছে গাড়িটা, ওই যে সামনে দেখতে পাচ্ছ, ওটা গাড়ি পাল্টে হয়ে গেছে। দেখতে পাচ্ছ গাড়ি পাল্টে হয়ে গেছে, ঘুমানোর কারণে এগুলো হয়, ঘুমে গিয়েছিল মনে হয়। দেখতে পাচ্ছ এই যে বেরোলাম, বলতে একটু প্রবলেম হয়ে গেছিলো, ওই জন্য অনেক করে দাঁড়িয়েছিলাম। তারপর সলভ করে তারপর আমরা বেরোলাম দূর থেকে। पाँच हज़ार दो ये दादा तेल बच्चे গাড়ির তেল ভরা কমপ্লিট হয়ে গেছে। দেখো লাগানো হয়নি, দাদা তেল দিয়ে চলে গেল, তেল ভরা হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমাদের বাচ্চা গাড়ি চালাচ্ছে। আমাদের বাচ্চা এটা গাড়ি চালাচ্ছে, দেখো।